হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই লকডাউন শুরু হওয়ার কিছুদিন আগে গেছিলাম একটা খুব সুন্দর জায়গায়। আজ সেই ভিডিওটাই আপনাদের কাছে নিয়ে এসেছি। শুনশান রাস্তা পেয়ে আমাদের গাড়ি চলেছে সেই জায়গাটির উদ্দেশ্যে। চারিদিকে ছোট ছোট টিলা দেখা যাচ্ছে, খুব সুন্দর, আর গাছপালায় পুরো ভর্তি। আজকে আমরা এসেছি বাঁকুড়ার ঝিলিমিলিতে। দেখতেই পাচ্ছেন সুন্দর জায়গা, টোটাল ফাঁকা। যদি আপনার প্রকৃতিক প্রেমী হন তাহলে আপনাদের পক্ষে আদর্শ জায়গা। সামনে যে নদীটা চোখে পড়ছে সেটা হলো কংসাবতী। বাঁকুড়া জেলার রানীবাঁধ সাব ডিভিশনের অন্তর্গত এই জায়গাটি। কলকাতা থেকে প্রায় 10টা নাগাদ আমরা জার্নি স্টার্ট করেছিলাম, তো পৌঁছতে পৌঁছতে তখন বেলা প্রায় 3টে হয়ে গেছে। একদম ফাঁকা, কোনো টুরিস্টের দেখা মেলেনি। স্থানীয় কয়েকটা ছেলে আড্ডা মারছিল, কিন্তু তারাও চলে গেল। এখানে আপনারা চাইলে বোটিং করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে যোগাযোগের জন্য। কানে ভেসে আসছিল শুধু পাখির আওয়াজ, জলের আওয়াজ আর হাওয়ার আওয়াজ। যদি জায়গাটা দেখে খুব ভালো লাগে আর থাকার ইচ্ছা হয়, সেই ব্যবস্থাও আছে। রিমিল গেস্ট হাউস। অনলাইনেই সব তথ্য পেয়ে যাবেন। এখান থেকে সাইট সিনে দেখে নিতে পারেন রানীবাঁধ, সেটাও খুব সুন্দর জায়গা। এছাড়া সবার পরিচিত মুকুটমণিপুরও খুব কাছে। তবে জায়গাটি এত সুন্দর যে আমার মনে হয় না এখানে আসলে আর কোথাও যেতে ইচ্ছে করবে। ফেরার পথে খুব খিদে পেয়েছিল, তাই এটা টেস্ট করলাম। আর ফেরার পথে এটা চেখে দেখলাম। কি বলুন তো এটা? যারা মিষ্টি প্রেমী তারা নিশ্চয়ই চিনে গেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, বাঁকুড়ার সব থেকে জনপ্রিয় মিষ্টি মেচা, মেচা সন্দেশ। খুব হালকা মিষ্টি দিয়ে তৈরি, কিন্তু স্বাদে কিন্তু অপূর্ব, না খেলে বোঝানো যাবে না। পার পিস 10 টাকা করে নিল। কয়েকটা খেয়ে ঘরের জন্য প্যাক করে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর নিচে পারমিটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।